ডাকুয়াগোট ফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়। পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক। ছাগল পালন করে কোটিপতি হওয়া যায়, এই কথাটা কতটা বাস্তব এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমার পিছনে যে দাদারা রয়েছেন এনারা বহুদিন ধরে ছাগল পালন করে আসছেন। তো এনাদের মুখ থেকে শুনে নেব যে বাস্তবে কি ছাগল পালন করে কোটিপতি হওয়া যায়। তো এবারে আমি কথা বলে নিচ্ছি। দাদা, আপনার পরিচয়? আমার নাম হচ্ছে মোহাম্মদ তুসরফ হোসেন, বাড়ি আমার হোসেনপুর, থানা লালগোলা, জেলা মুর্শিদাবাদ। আপনি কতদিন ধরে ছাগল পালন করেন? আমি 4-5 বছর থেকে ছাগল পালন করি। আচ্ছা দাদা, একটা কথা বলুন, আপনি 4-5 বছর ছাগল পালন করে যতটুকু অভিজ্ঞতা পেয়েছেন, তো আমার প্রশ্নটা হচ্ছে অনেকেই বলে যে ছাগল পালন করে কোটিপতি। তো এই যে বিষয়টা, বাস্তবে কি ছাগল পালন করে কোটিপতি হওয়া যায়? যদি এই বিষয়টা একটু আমাকে বুঝিয়ে বলেন। না, ছাগল পালন করে একেবারে যে কোটিপতি হওয়া যায় এটা বাস্তব কথা না। এটা বাস্তব কথা না, এটা সম্ভব হলেও অসম্ভব এখন আমাদের। যে ভাববে, কেউ যদি ভাবে যে আমি আজকে ছাগল পোষা পালন শুরু করে দিলাম, কালকেই আমি কোটিপতি হয়ে যাব, তাহলে কিন্তু এটা অবাস্তব। এর জন্য বিভিন্ন দীর্ঘদিনের অভিজ্ঞতার প্রয়োজন। আস্তে আস্তে সেটা বাস্তব হতে পারে। মানে সেটা হতেও পারে, মানে একদম যে হবে সেটা নয়। আজ পর্যন্ত হয়তো পশ্চিমবাংলায় কেউ এরকম হয়নি না। কথাটা ঠিকই বলেছেন, কারণ 5 বছর ধরে ছাগল পালন করতেছেন, তো আপনার একটা তো অবশ্যই অভিজ্ঞতা আছে যে 5টা বা 10টা ছাগল পালন করে বছরে কত টাকা আসে, আমাদের কতটা পরিশ্রম করতে হয়। আপনার মতে তাহলে আপনি বলছেন যে ছাগল পালন করে কোটিপতি হওয়া যায়, এই কথাটা মানে একদম স্বপ্নের মতো। তাহলে এবার আপনি বলুন, ছাগল পালন করে তাহলে মানে এখান থেকে কেমন ধরনের প্রফিট পাওয়া যায়? মানে কোটিপতি যেহেতু হওয়া যাবে না, ধরেন কোনো বেকার ছেলে আছে, এক্সট্রা টাইম হয়তো ছাগল ফার্ম করলো, সেটা থেকে মান্থলি কিছু একটা আয় হবে। তাই বলে যে একেবারে যে কোটিপতি হয়ে যাবে এরকম না, আর এক্সট্রা বেনিফিট আসবে একটা। মানে ছাগল পালন করে একজন বেকার যুবক সেখান থেকে হয়তো কিছু একটা স্বাবলম্বী হতে পারে। হ্যাঁ, কিন্তু কোটিপতি হওয়া এটা একেবারে অসম্ভব। যাই হোক দাদা, খুবই ভালো লাগলো। যারা নতুন উদ্যোক্তা এরকম রয়েছে, যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে ছাগল পালন করে, তো এই বিষয়টা আপনি ওনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন। এখানে একজন ভাই আছে দেখছেন, অ্যাকচুয়ালি আমরা ওনাদের এখানে এসেছি, ওনাদের মাধ্যমে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ভিজিট করলাম। যেহেতু উনি নতুন করে একটা ফার্ম শুরু করেছেন ছোট্ট করে, তো এই কিছুদিনের যে অভিজ্ঞতা ফার্মিং করার, সেই অভিজ্ঞতা থেকেই ওনার মুখ থেকে শুনে নেব যে ছাগল পালন করে কি কোটিপতি হওয়া এটা কি বাস্তব। ভাই, তোমার পরিচয়? আমার নাম সুব্রত কুমার দাস, আমার বাড়ি এখানে লালগোলাতে বাড়ি, মুর্শিদাবাদ জেলা। কোটিপতি হওয়া বা মান্থলি 3 লাখ টাকা ইনকাম, 10 লাখ টাকা ইনকাম ছাগল পালন করে, তো এই বিষয়টা তোমার মানে কি মনে হচ্ছে যে বাস্তবে কি এটা সম্ভব? ছাগল পালন করে কি কোটিপতি হতে পারবে? কোটিপতিটা হওয়াটা এটা একটা মানে অবাস্তব ধারণেরই কথা। কারণ আমি আজকে 10টা-20টা ছাগল দিয়ে আমি শুরু করেছি, এটা দিয়ে আমার আস্তে আস্তে বাড়ছে। এবার হয়তো আমার ভবিষ্যতে একটা হয়তো ইনকাম সোর্সটা একটু ভালো হবে। মুর্শিদাবাদের মধ্যে এটা কি ফার্মিং করাটা সম্ভব? এখন আমি ফার্মিংটা শুরু করেছি যখন থেকে, আমি যা দেখছি তে ছাগলের মানে জলবায়ু বিশেষে কিছু কিছু সমস্যাগুলো খুব বেশি আসে। যেমন বর্ষাকালীন সময়টাতে আমার ছাগলের মানে মুখে ঘা গুলো, পায়ে ঘা, তারপরে সর্দি কাশিটা তো খুবই লেগে থাকতো। তো একটু যদি পরিচর্যা গুলো যদি থাকে নিজের মধ্যে, তাহলে এটা করা যাবে নিজেই, মানে পুরো মেনটেনটা করতে পারলে পরে। মানে প্রাথমিক যে সমস্ত রোগ হয়, প্রাথমিক চিকিৎসাটা জানা থাকলে, হ্যাঁ, তার সঠিক পরিচর্যা করতে পারলে করা যাবে। তো মানে এই গোট ফার্মিং এ যে আসলে মানে কি মন্তব্য নিয়ে আসলে এখান থেকে কোটিপতি হয়ে বেরোবে, না এখানে একটা ভালো একটা মানে ইনকামের জায়গা তৈরি করবে? না, আমি একটা এটা করেছি কারণ হচ্ছে আমি তো বেকার একটা ছেলে। এবার আমার গ্রামের চারপাশে সবাই ছাগল টাগল পোষে, এটা দেখি ওরা একটা মানে পরিবারটা চলে টুকটাক ভাবে। তো আমি দেখলাম যে এটাকে যদি ছোট করে শুরু করে যদি একটা আকার ধারণ করাতে পারি, তাহলে হয়তো আমার একটা ইনকাম সোর্সটা একটু ভালো হবে, আমার পরিবারটা ভালোভাবে চলবে। নতুন যে সমস্ত উদ্যোক্তা রয়েছে, অনেকে ওই কোটিপতির গল্প শুনে স্বপ্ন দেখতে শুরু করেছে, তাদের জন্য কিছু বার্তা মানে কিছু কথা বলবে যে ওনারা যদি ফার্মিং শুরু করা উচিত কিনা, যদি শুরু করে
মানে প্রথমে কিভাবে করতে হবে? সে বড় আকারে করবে, বেশি ইনভেস্ট করে, না ছোট আকারে করবে? ছোট্ট করে এইটুকু যদি বুঝিয়ে বলা হয়। হ্যাঁ, নতুন যারা ফার্মিং এর এই দিকে আসবে তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে ফার্মিংটা করার আগে ফার্মিং এর বিষয়গুলো আগে জানতে হবে টোটালটাই। অবশ্যই। মানে একটা ছাগল নিয়ে আমি যখন থাকবো তখন ছাগলের কি কি সমস্যা হচ্ছে সেগুলো আমাকে দেখতে হবে। এমনকি একটা ছাগল যদি রাত্রিবেলায় তার কোনো সমস্যা হয় সেটা আমাকে গিয়ে দেখতে হবে। আর ছাগলের পুরোপুরি জ্ঞান অর্জন না করলে পরে ছাগল ফার্ম করে সে কোনোদিনই ছাগল ফার্ম টেকাতে পারবে না। তার রোগ সম্পর্কে জানতে হবে, কিছু প্রাথমিক চিকিৎসাগুলো জেনে রাখতে হবে আমাকে, তবেই ছাগল পালন করা যাবে। আর আরেকটা কথা হচ্ছে যে ছাগল পালনটা ছোট থেকে শুরু করলে কি আমি জিনিসটাকে বুঝতে পারবো, হ্যাঁ, আস্তে আস্তে জিনিসটা বাড়বে। আর হট করে একসঙ্গে আমি অনেকগুলো ছাগল নিয়ে শুরু করলে আমি সামাল দিতে পারবো না, তখন হয়তো আমার ফার্মটা হয়তো আর চালাতে পারবো না, আমাকে বন্ধ করে দিতে হবে। তোমার অভিজ্ঞতা থেকে যেটুকু বললে যে প্রথমে ফার্মিং ছাগল সম্পর্কে জানতে হবে, তাদের খাদ্য, তাদের পরিচর্যা, তাদের মানে তারা কি পছন্দ করে পছন্দ না করে, তাদের কি কি সমস্যাগুলি হয়, হ্যাঁ সেই সমস্যাগুলি কিভাবে সলভ করা যায়, এরপরে একদম ছোট আকারে করতে। যাই হোক, খুবই ভালো আমরা একটা তথ্য পেলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই শুনতে পেলেন ভিডিওটির মধ্যে যে ছাগল পালন করে কোটিপতি এটা কোনোভাবেই সম্ভব নয়। যারা অনেকদিন ধরে ছাগল পালন করে আসছে ওনাদের মুখ থেকে শুনলাম, এবং নতুন একজন খামারি যা জাস্ট শুরু করেছে ফার্মিংটা, তো এই কিছুদিনের অভিজ্ঞতা থেকে উনি বলছেন যে ছাগল পালন করে কোটিপতি হওয়া সম্ভব নয়। আমি তো এর আগেও বহু ভিডিওতে বলেছি ছাগল পালন করে স্বাবলম্বী হওয়া সম্ভব, কিন্তু কোটিপতি হওয়া সম্ভব না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি পশুপালন, পশুদের বিভিন্ন রকম রোগ, তাদের চিকিৎসা এবং মেডিসিন সম্পর্কে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। আজকের ভিডিওটি আর বাড়িয়ে নিচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।